গৃহিণীদের নিত্যদিনের কাজকর্ম কমিয়ে আনার জন্য ওয়াশিং মেশিন আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া। সেটাই আমি কিভাবে ইউজ করি, তাছাড়া এর অন্যান্য কার্যক্রম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে কিংবা কাছে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আমরা যারা গৃহিণী আছি আমাদের কাজের তো কোনো শেষই নেই, সেই সাথে একের পর এক কাজ লেগেই থাকে। যতটা না চাচ্ছি যে এই কাজটার পর এই কাজটা করে নিব, হয়েই ওঠে না আসলে। সত্যি বলতে কি, একটার পর একটা কাজ লেগেই থাকে। তাছাড়া বাচ্চা কাচ্চা সংসার সামলে সব কিছু 100% ঠিকঠাক রাখাটা আসলে সত্যি অনেক কঠিন বিষয়। তারা একমাত্র গৃহিণীরাই বুঝে এই ব্যাপারটা। তো ওয়াশিং মেশিনের ডিটেলসটা আজকে আমি বলে দিব, যেহেতু আমার কাজে অনেকটাই সহজ হয়ে এসেছে এই মেশিনটা থাকাতে। তো এই মেশিনটা আমার কাছে মনে হয় যেন একটা মিরাকেল। তো আমি জানি না আপনাদের কাছে কেমন মনে হয়। তো এটা হাইড্রোলিক সিস্টেম, চাপ দিতে হয় না এটাতে। তো এটা কখনো চাপ দিবেন না আপনারা, এটা নষ্ট হয়ে যায়, অটোভাবেই এটা নেমে আসে। তো এই মেশিনটা সেট করার জন্য যখনই প্লেটটা তৈরি করা হয়েছে তখনই প্ল্যান করে তৈরি করেছি। এখানে এটার সুইচটা দিয়েছি, তাছাড়া এটার যে লাইনটা আছে সেটাও ওইভাবেই ফিট করা হয়েছে। তো ওয়াশিং মেশিনের জন্য এরকম একটা পাইপ থাকে যেটা দিয়ে পানি আসে, তো ওই কলটা ঠিক এই জায়গাটায় সেট করে রেখেছিলাম। এবং ড্রেনটা যেটা সেট করার ব্যাপারে ওটাও বাথরুমের সাথে একদম সেট করে ফেলা হয়েছে। তো ওয়াশিং মেশিনটা যেখানে রেখেছি ওর পেছনেই আমার বাথরুমটা, আপনারা দরজাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এটা সম্পূর্ণ ইনভার্টার সিঙ্গার মেশিন, দেখতেই পাচ্ছেন। যদি আমি ইনভার্টার না নিতাম তাহলে দেখা যেত বিলটা একটু বেশি আসতো। তো ওয়াশিং মেশিনে কেমন বিল আসে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটির সাথেই থাকেন। তো এটা হলো ডিটারজেন্টের যেই বক্সটা, সেটা এটাতে ডিটারজেন্ট দেওয়া হয় ধোয়ার জন্য। তো আমরা সাধারণত নর্মাল কাপড় চোপড় ধোয়ার জন্য যেরকম ডিটারজেন্ট ইউজ করে থাকি ঠিক সেরকমই আমরা এখানে দিব। তার চাইতে বেশিও লাগবে না, কমও লাগবে না। অনেকে বিল বেশি আসে, পাউডার বেশি লাগে, সেজন্য ইউজ করতে চাই না। তো এই বাক্সটা হলো যে একটু ময়লা আবর্জনা যে জমে থাকে কাপড়ের, সেটাই কিন্তু। তো এটাও খুলে খুলে পরিষ্কার করতে হয়, না হলে দেখা যায় কাপড়ের ময়লাগুলো থেকেই যায়। তো কিছুদিন পর পর এটা আমি যেভাবে দেখিয়েছি সেভাবে খুলে রাখতে হয়। এটা 10 কেজির একটা ওয়াশিং মেশিন। তো 10 কেজি পর্যন্ত কাপড় আমি দেই না, সাধারণত একটু যেন এটার মুখটা না ভরে যায় সেই পর্যন্ত। তো অলরেডি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখাচ্ছিলাম এখানে অন করার জায়গাটা, তো পানির যে সিস্টেমটা, এই যে এই অপশনগুলো হলো যে আমি কতটা স্পিডে কাপড় ধুবো। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এখানে হলো যে কোনটা কোন কাজে আমি ইউজ করব সেটাই। একটা নর্মাল আছে, হেভি আছে, তারপর টাপ ক্লিন আছে। তাছাড়া হেভিটা জিন্সের প্যান্ট, তারপরে শীতের কাপড়, এগুলো করার জন্য আমি সেটা ইউজ করে থাকি। তাছাড়া নিচের যে টাপ ক্লিনটা সেটা পুরোটা মেশিন পরিষ্কার করার জন্য এটা করা হয়। অন্তত 2 মাস পর পর এটা করতে হয়। তো কুইক ওয়াশ যেটা, এটাতে আপনার ধরুন 33 মিনিটে এটা হয়ে যায়। নর্মাল কাপড় থাকলে বা সফট থাকলে সেটা করা যায়। তাছাড়া কুইক ওয়াশ যেটা, ওই কুইক ওয়াশটা 25 মিনিটে বা 22 মিনিটে হয়ে যায়। তো আমার দেখা মতে যে নর্মালি আমি করে থাকি বেশিরভাগ। তো হেভিতেও করি যখন হেভি অপশনটা দেখা যায় যে জিন্সের প্যান্ট বা ভারী কাপড় চোপড় থাকে তখন ইউজ করে থাকি। এই তো পুরো মেশিনের বলটা একদম 10 কেজি। কীভাবে কাপড়গুলো ধুবো সেটা সব কাপড়গুলো আমি দিয়ে দিচ্ছি। এখন কিভাবে আমি ওয়াশ করব সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে দেখাবো। তোমার ভাইয়ার কাপড়গুলোই আমি দিচ্ছি, যেহেতু একটু হেভি টাইপের কাপড়। তো প্যান্টের এই হুকগুলো অবশ্যই লাগিয়ে নেবে, নইলে কিন্তু এগুলো ছিঁড়ে যায় বা অন্য একটা কাপড়ে হুক থাকলে সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য প্রতিটা জিনিসের হুক কিন্তু লাগিয়ে নিতে হবে। এই তো ডিটারজেন্ট বক্সে আমি কিন্তু অলরেডি পাউডারগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এক্ষেত্রে হুইল পাউডার এবং রিন পাউডারটাও ওইটা মিক্স করে ওয়াশ করি। শুধুমাত্র রিন পাউডার ওয়াশ করে দিলে দেখা যায় যে কাপড়ের রঙটা একটু সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমি দুইটাই ইউজ করি মিক্স করে, তাতে রঙের কোনো প্রবলেম হয় না। এখন পাওয়ারে দিয়ে দিচ্ছি। পাওয়ারে দেওয়ার পর এটা সম্পূর্ণ অটো হয়ে থাকবে। তো দেখা যায় যে পানির ক্ষেত্রে, তারপর ওয়াশের ক্ষেত্রেও এটা সম্পূর্ণ অটো। তো এখন আমি কি অপশনে দিব দেখতেই পাচ্ছেন যে আমি এখন হেভিতে দিয়ে দিব। তো হেভিতে আপনার 48 মিনিটস এখানে দেখিয়েছে। তো অলরেডি আমি সুইচ অন করে দিয়েছি। এই তো পানি পড়ছে, যেটাতে আমি ডিটারজেন্ট বক্সে আমি দিয়েছি ডিটারজেন্টগুলো, সেগুলো সম্পূর্ণই পানির সাথে এভাবে চলে আসবে এবং কাপড়টা ওয়াশ হতে থাকবে। এই তো লাইট জ্বলছে,
মেশিনটাতে। তো অনেকের দেখা যায় যে লাইট জ্বলে না, তো আমি এটা কিনে আসলে সত্যি বলতে কি সিঙ্গারের এই মেশিনটা কিনে খুবই হ্যাপি, কারণ এটাতে লাইটও জ্বলে, লাইটের কালারটাও বেশ সুন্দর। তো 48 মিনিটে যেহেতু এটা দেখিয়েছে যে হয়ে যাবে, ইনশাল্লাহ এটাতেই হবে। এবং কাপড় শুকানোর ক্ষেত্রেও দেখা যায় যে 85% এটা শুকিয়ে বের হয়। তাছাড়া একটু যদি নেড়ে দেওয়া হয় রোদে তাহলেই শুকিয়ে যায়, তাছাড়া ফ্যানের বাতাসেও শুকিয়ে যায়। এই তো ওয়াশ হচ্ছে, আমাকে ইঙ্গিত করছে এই লাইটটা দিয়ে যে এটা এ পর্যায়ে ওয়াশ হচ্ছে। তারপর ওয়াশ শেষ হয়ে গেলে রিন্সে চলে আসবে, তারপর স্পিনে চলে আসবে, মানে কাপড়টা একদম শুকিয়ে যাবে। আমার ইনভার্টার সিঙ্গার ওয়াশিং মেশিনটি আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি কি করে থাকি। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন প্লিজ। এই তো আমার কাপড়গুলো ওয়াশ হচ্ছে। তো এখন না আমার একটা কাপড় রয়ে গেছে, তো আমার মনে নেই সেটি দেওয়ার জন্য। এই জন্য সেক্ষেত্রে আপনি করতে পারেন যে এই স্টার্ট বা পুশ বাটনটি অফ করে তারপর সেখানে আবার এই কাপড়টি দিয়ে সেটা আবার অন করে দিলেই হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে মনে থাকে না যে এই কাপড়টা রয়ে গেছে, তো আবার ওয়াশ করতে গেলে দেখা যায় অনেকটা সময় লাগবে। সেই ক্ষেত্রে স্টার্ট বাটনটি অফ করে সেটা আবার দিয়ে কাপড়টা অন করলেই হয়ে যায়। এই তো অনেক সুবিধা, দেখতেই পাচ্ছেন। এই কাপড় ধোয়ার মেশিনটা কেনার পর থেকে আমার কষ্টটা অনেকটাই কমে গেছে। এই তো অন করে দিলাম, সেক্ষেত্রে দেখা যায় একদম যখন শুকিয়ে যাবে ঠিক এইভাবেই দিয়ে দেওয়ার পর দেখা যাবে যে মিনিট দেওয়া আছে, তখন যখন ধোয়া শেষ হয়ে যাবে অটো সেটা অফ হয়ে যাবে। তো এই তো ওয়াশ হচ্ছে, তারপর সেটা নিজে নিজেই শুকাবে, নিজে নিজেই কাচানো শুরু করবে। এই তো এটা কেনার পর থেকে দেখা যায় আমার কষ্টটা অনেকটাই কমে গেছে। তো একটা জিনিসের যেমন সুবিধা আছে ঠিক তেমনই অসুবিধাও আছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় অনেক সময় কাজের ব্যস্ততায় কাপড় ধোয়া হয় না, বা ভারী কাপড়গুলো ধুতে অনেক কষ্ট হয় বা ঠান্ডা লেগে যায়, তো সেক্ষেত্রে এটা ইউজ করা যায়, খুবই ভালো, খুবই উপকারী। তো অসুবিধা বলতে একটা জিনিসই আমার মনে হয় যে কাপড়টা একটু কুঁচকে যায়, তো অনেক সময় দেখা যায় এটা ওয়াশ হওয়ার পর সেটা যদি ভালোভাবে ঝেড়ে তারপর নাড়া হয় তো সেক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। এই তো দেখতেই পাচ্ছেন টাইমটা একদম অফ হয়ে গেছে এবং একটা টুংটুং আওয়াজ হয়ে গেছে, অলরেডি একদম অফ হয়ে গেছে। তো এটা আপনি অফিসে বা কাজে কোথাও যাওয়ার আগে এইভাবে দিয়ে গেলে সেটা এমনিতেই হয়ে যাবে। তো এখন আমি যেহেতু বাসায় আছি, সঙ্গে সঙ্গে আপনাদের সাথে শেয়ার করার জন্য কাপড়গুলো নিয়ে নিচ্ছি। তো এভাবে ওয়াশ হওয়ার কারণে একটু কুঁচকে যায়, তো নাড়ার ক্ষেত্রে দেখা যায় যে সেটা একটু ঝেড়ে নাড়লেই ঠিক হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই শুকিয়ে গেছে, এখন একটু বাতাসে দিয়ে দিলেই হয়ে যাবে। তাছাড়া শীতের দিন শীতের কাপড়গুলো বা বাচ্চাদের শীতের কাপড় বা অন্যান্য জিন্সের প্যান্ট ভারী কাপড়গুলো, এগুলো দেখা যায় যে ধুলে যে রোদ না উঠলে অনেক প্রবলেম হয়, তো সেই ক্ষেত্রে আমি খুবই উপকৃত হয়েছি। এই তো কাপড়গুলো এখন ছড়িয়ে দিচ্ছি, দেখা যায় যে একদম ওয়াশ হয়ে গেছে। তাছাড়া খুব পরিষ্কার হয়ও বটে। তবে আমি এটা বলতেই পারি যে অন্যান্য ওয়াশিং মেশিনের ক্ষেত্রে আমার এই সিঙ্গারটা খুবই কম সময়ে ওয়াশ হয় কাপড়গুলো, সেটা আমাকে বলতেই হবে। তাছাড়া বিদ্যুৎ বিলও খুবই কম আসে, সেক্ষেত্রে 120 টাকার মতো আসে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, সেই সাথে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম।